আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল সিফাটস মম কিচেন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল তৈরি করে দেখাবো, অসম্ভব মজার। চলুন তাহলে। আমি মুরগিটাকে সুন্দর করে পরিষ্কার করে তারপরে একটু আগুন দিয়ে পশমগুলোকে ঠিক করে নিয়েছি। এখন আমি মুরগিটাকে কেটে নিচ্ছি। আর যেহেতু আমি ছাদেই তৈরি করব, সব কিছু এখানেই কেটে নিব। ছাদে মাটির চুলায় রান্নাটা আমি তৈরি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি এখন থেকেও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আমার বাচ্চারাও কিন্তু ছাদে আছে, ওরা দুষ্টামি করতেছে, যার জন্য আমি ইনস্ট্যান্ট ভয়েস দিতে পারিনি, সে কারণে এভাবে ভয়েস দেওয়া। মুরগিটাকে কেটে তারপরে কথা বলছি। মুরগিটা আমার কেটে নেওয়া হয়ে আসছে প্রায়। আর যেহেতু প্রথম আমি এভাবে ছাদে রান্না করব মাটির চুলায়, সে কারণে একটু ভিডিওতে সমস্যা হতে পারে। যদি খারাপ হয়ে থাকে তার জন্য সরি। আমার ছোটো বোন আমাকে হেল্প করছে মুরগিটা ধুয়ে দিতে। এই তো, কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে জানাবেন যে মাটির চুলায় ছাদে মুরগি রান্না করাটা। আদা, রসুন, পেঁয়াজ, আলু এগুলোও কেটে নেব। এগুলো কাটতে থাকি, পরে কথা বলছি। আমি যেহেতু দেশি রসুন নিয়েছি তাই শুধু মাথাটাই একটু ফেলে দিয়েছি, তারপরে কুচি কুচি করে নিয়েছি। ধোয়ার সময় কিন্তু চোকলাগুলো চলে যাবে। আর যদি ইন্ডিয়ান রসুন নেন সেক্ষেত্রে চোকলাটা ফেলে তারপরে কুচি কুচি করে নেবেন। এই তো, এভাবেই সবগুলো জিনিস কেটে নেব। আদা রসুন কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি পেঁয়াজগুলো পানিতে দিয়ে দিচ্ছি, তারপরে কেটে নেব। এতে করে পেঁয়াজগুলো উড়ে যাবে না বাতাসে। এই তো, পেঁয়াজগুলো কাটতে থাকি। পেঁয়াজের চোকলাগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু মাংসতে দিব সে কারণে একটু বড় বড় পিস করেই কেটে নিচ্ছি। এরকম কুচি কুচি করা লাগবে না, মাংসতে একটু বড় পিস করে পেঁয়াজ কেটে নিলেই ভালো হয়। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন যেহেতু নতুন আলু, এটার চোকলাটা আমি চামচ দিয়ে ছিলে নিচ্ছি, তারপরে পিস করে নিব। সবগুলো আলুই আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে, এভাবেই আমি পিস করে নিচ্ছি। আর সব কিছু তো বলে বোঝানো যাবে না, দেখে নিতে হবে। আর যেহেতু আমার ছাদে বাগান, আমি সবজিগুলোকে এভাবেই পচিয়ে নেই, তারপরে সার করে বাগানে দিয়ে দিই। এই তো, আমার আদা রসুন এগুলোও ধুয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি এগুলো বাটতে চলে যাব একটু পরে। পেঁয়াজ আলু এগুলো এক সাইড করে রাখছি। এখন আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। আমি একটু আদা রসুনটা একটু বেশি করে বেটে নিয়েছি। এর মানে এই না যে আমি সবগুলো আদা রসুনই এখানে দিব, বেটে রেখে দিচ্ছি, পরে যখন লাগবে আবার রান্না করে নেব এই আদা রসুন দিয়ে।
এই তো বাড়তে থাকি, পরে কথা বলছি। আমি আদা রসুন বাটতে বাটতে মাঝে একটু আমার ছাদ বাগানটাও দেখিয়ে দিলাম। এখন আমি দারচিনি, এলাচি, গোলমরিচ, লবঙ্গ এগুলোও বেটে নিচ্ছি। আজকে আমি মাংসটা বাটা মশলা দিয়েই তৈরি করব। আর বাটা মশলা দিয়ে মুরগির মাংস, গরুর মাংস অথবা খাসির মাংস যেটাই হোক না কেন অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার বাচ্চারাও কিন্তু ছাদে দুষ্টামি করছে, তা দেখতে পাচ্ছেন। গরম মশলা বেটে নেওয়ার পরে আমি একটা পেঁয়াজের হাফ এটা দিয়ে বেটে নিচ্ছি। এতে করে যেই মশলাটা পাটায় রয়ে গিয়েছে সেটা কিন্তু উঠে আসছে। এই তো এভাবেই আপনারা বেটে নেবেন। এখন আমি চুলা ধরাতে চলে আসলাম। চুলা ধরাতে সাহায্য করেছে আমার ছোট বোনের বর। এক কথায় সবাই মিলে আমরা খুব মজা করেই ছাদে রান্নাটা করেছিলাম পিকনিকের মতো। এই তো চুলা ধরানো হয়ে গেল। এখন চুলায় রান্না বসিয়ে দিব। মাংস রান্নার জন্য সব কিছু গুছগাছ করে নিতেই অনেকটা সময় পার হয়ে গেল। এখন চুলায় আমি তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 4টা তেজপাতা, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব বেশি দেইনি, হাফ কাপ হবে। এই তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি মশলা এর মধ্যে অ্যাড করে দিব। মাটির চুলার রান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। এটা হচ্ছে আমার ছাদ বাগান। আমার ছাদ বাগানটা কিন্তু অনেক সুন্দর, যা বলে বোঝানো যাবে না। এখান থেকে কিন্তু আমি শাকসবজিও খেয়েছি, সেটার ভিডিও সামনে নিয়ে আসব। এই তো একটু পানি দিয়ে তারপরে আদা রসুন, যেহেতু আমার 2টা মুরগি, এখানে আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি আর 1.5 চা চামচ দারচিনি, এলাচিনি, লবঙ্গ, গোলমরিচ এটার ফাঁকি দিয়েছি। আমি কিন্তু সবগুলো মশলা এর মধ্যে দিইনি, যেগুলো বেটেছিলাম। আর যেহেতু তাজা মুরগি সেহেতু আদা রসুনটা একটু কম দিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2.5 চামচের একটু বেশি দিয়েছি লাল মরিচের গুঁড়া। যেহেতু দেশি মুরগি একটু ঝালটা বেশি হলে খেতে ভালো লাগবে। তার মধ্যে কিন্তু আমি 1.5 চা চামচ জিরার গুঁড়াও দিয়ে দিয়েছি আর ধনিয়ার গুঁড়াও আমি 1.5 চা চামচ দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে এখন মেখে নিচ্ছি। যেহেতু আমি 2টা মুরগি রান্না করেছি সে কারণে মশলাটা একটু বেশি, আর আমরা খুব বেশি মশলা দিয়ে তরকারি রান্না করি না। এখন একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলাটা যত ভালো মতো কষিয়ে নেবেন তরকারিটা কিন্তু ততই ভালো হবে। আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঢাকনা দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু আমার বাড়ানোই আছে, যেহেতু লার্কির চুলা। লার্কির চুলায় একটা সুবিধা আছে, খুব তাড়াতাড়ি কিন্তু রান্না হয়ে যায়, যত তাড়াতাড়ি। এখানে অনেক জাল দিলেও সমস্যা হয় না। এই তো মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, তা দেখেই বুঝতে পারছেন। এখন আমি ধুয়ে নেওয়া মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। আর দেশি মুরগি কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। দেশি মুরগি যখন রান্না করবেন অবশ্যই স্কিন সহই রান্না করবেন, এতে করে খেতে অনেকটাই ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেব মাংসের সাথে। একটু পানি দিয়ে দিচ্ছি মাংসটা কষিয়ে নেওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ মাংসটাকে রান্না করে নেব। এই চুলাটা কিন্তু আমি কালার করেছি, রং দিয়ে সাজিয়ে নিয়েছি মনের মতো করে। এই তো বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়ার পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেবেন। মাটির চুলায় কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। এর মধ্যে আমি পানি দিব না, এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে আসবে প্রায় 50%। আর পরে আমি পানি দিব। এই তো আবার কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 5 মিনিট পরে আমি আবার ফিরে আসছি।
আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, তা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর এত সুন্দর ঘ্রাণ আসছে যা বলে বোঝানো যাবে না। দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচি, লবঙ্গ, এতে করে আরও সুন্দর ফ্লেভার আসবে। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিব একটু পরে। আমি আবার ঢাকনাটি দিয়ে কিছুক্ষণ পরে ফিরে আসলাম। দিয়ে দিচ্ছি নতুন আলু। এটা কিন্তু 50% হয়ে যাওয়ার পরেই আলুটা দিয়ে দিবেন। আলু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আর যেহেতু দেশি মুরগির মাংস একটু সিদ্ধ হতে দেরি হবে। আমি কিন্তু এখনও কোনো পানি অ্যাড করিনি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 2টা রসুন আর 3টা কাঁচামরিচ। রসুনটা আমার খুব পছন্দের, তাই 2টাই দিয়েছি, আর কাঁচামরিচটা ফ্লেভারের জন্য দিয়েছি। ঢাকনা দিয়ে দিলাম। প্রায় বেশ কিছুক্ষণ পরে মাংসটা যখন কষানো হয়ে গেল, এর মধ্যে এখন আমি পানি অ্যাড করে দিব। চাইলে আপনারা এখানে গরম পানি অ্যাড করতে পারেন। যেহেতু আমি চুলায় রান্না করছি, গরম পানি মানে কিভাবে দিব, সে কারণে আমি ঠান্ডা পানিটাই দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার সিস্টেমটা হচ্ছে, যেহেতু আমি ঝোল ঝোল রাখবো, মাংসটা যেন ডুবে থাকে সে পর্যন্ত পানি দিয়ে দিব। এই তো ঢাকনা দিয়ে প্রায় বেশ কিছুক্ষণ পরেই ফিরে আসলাম। তরকারির কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে, তা দেখেই বুঝতে পারছেন। এই তো মাংসটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এত সুন্দর ঘ্রাণ আসছে বলে বোঝানো যাবে না। এই তো তৈরি হয়ে গেল নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল। আশা করছি আমার আজকের এই মুরগির মাংস ঝোলের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এটা পরিবেশন করেছিলাম আমি পোলাওর সাথে। এই পোলাওটাও কিন্তু আমার মাটির চুলায় রান্না করা। ভালো লাগলে অবশ্যই আপনারাও তৈরি করে খাবেন। আমার বাচ্চাদের কিন্তু অনেক ভালো লেগেছে। আশা করছি আমার আজকের এই ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।